পুশ বাটনের একটা কাজ। পুশ বাটনের কাজে এখানে আমরা এলইডি ইউজ করছি একটা 13 নম্বর পিনে। দেখার সমস্যা, 13 নম্বর পিনে, এবং এটা গ্রাউন্ডের সাথে একটা প্লাসটা 13 নম্বর পিনে দিয়ে আছে, এবং এখানকার ছোটো পিন যেটা সেটা গ্রাউন্ডে দেওয়া আছে। আর এখানে ওয়্যার কানেকশনে এখানে যেটা 5 ভোল্টের এখানে একটা রোদ দিয়ে ইনপুট বাটন 7 নম্বর পিন, এটার সাথে একটা কানেকশন দেওয়া আছে। আর পুশ বাটন না থাকার জন্য আমরা এখানে পুশ বাটন হিসেবে এর দুইটা ওয়্যার কানেকশন নিয়েছি। ওয়্যার কানেকশন এখানে যদি আমরা কানেকশন দিই দেখতে পাবো ওখানে লাইটটা জ্বলে উঠছে, আবার ছেড়ে দিলে বন্ধ হয়ে যাবে। এগেন কানেকশন দিলে, সরি ভুল পিনে অ্যাডজাস্টিং আছে, ওকে। কোডটির এখানে এলইডি পিন 13, ইনপুট পিন 7, দ্যাটস ইট।